আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রনি ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা? আমার নাম হলো মোহাম্মদ রনি, আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পোস্টহাটের পুরো পাশে। আর আমি মূলত বকনাগরের ব্যবসা করি। দর্শক ভাই সচরাচর আমার প্রোগ্রামটা প্রতি সপ্তাহে 2বার করে দেখতে পাই, যে রনি ডেয়ারি ফার্ম অনেক সুন্দর সুন্দর বকনাগুলো কালেকশন করে। তো আল্লাহর রহমতে আজকেও 4টা বকনা নিয়ে আসি দর্শকের মাঝে, 4টা বকনা দর্শকদের দেখাবো আজকে। আচ্ছা, তো রনি ভাই চলুন আমরা বকনা বাচ্চাগুলো হ্যাঁ, দর্শকদের বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখান। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা। মাশাআল্লাহ সুন্দর একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, 1 নম্বরের বকনাটা জাতমান বয়সটা? ভাই এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান রেড ফ্লেগ বি ভাইয়া। এটা যাতে মানে পার্সেন্টেজ দিয়ে ব্ল্যাক কালার ফ্লেগ বি সবাই দেখাইতে পারে, কিন্তু রেড কালার ফ্লেগ বি আমার মনে হয় না কেউ দেখাইতে পারে এরকম সচরাচর। তো এগুলো মিলেই তো 1000-এ 1 পিস। বাচ্চারা দেখান সুন্দর করে, মাথা পাগুলো দেখান। এই যেগুলো বর্ডার থেকে বের করতে লাগে অনেক সময় কাটা কাপড়ে লাগে, যে সবাই চিহ্নগুলো সব আল্লাহর রহমতে আছে। এটা বয়সটা কেমন হবে? এটার বয়স আছে আপনার 6.5 মাস প্লাস বয়স আছে। যাতে মানে পার্সেন্টেজ দিতে খুব ভালো বাচ্চাটা ভাইয়া। বাচ্চাটা যেমন তার মাথা মাজা এবং ল্যাঞ্চাটা হাঁটুর উপরে, পাগুলো দেখেন সুন্দর করে দর্শকদের। ওলান পালানটা দেখেন মাশাআল্লাহ। উলানটাকে দেখছেন ভাইয়া? অরিজিনাল উলানটাকে। ওলান পালান ভালো আছে। নিপল চারটা দেখছেন? হ্যাঁ, 4টা নিপুলি আছে আল্লাহর রহমতে। 1 নম্বরের বকনাটার দামটা কেমন রাখেন ভাই? ভাই এটার আমি দামটা চাবো না, ঠিক আছে? দামটা হাইটে রাখলাম, যে দর্শকের পছন্দ হবে ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে আল্লাহর রহমতে। দরদাম তারা ওখান থেকে জেনে নেবে, এবং তারা যদি পছন্দ হয়, দামে যদি পড়তে হয়, তারা নেবে। বন্ধুরা, 1 নম্বরের বকনাটা আপনার নিতে চাইলে রনি ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন। জি। তারপরে দেখছেন 2 নম্বর বকনা, অনেক বড় সড় একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। রনি ভাই, 2 নম্বর এটা জাতমান বয়সটা? ভাই এটা হলো আপনার এসিআই বেজের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা। এটা কিন্তু আপনার এখনও দাঁত হয় নাই আল্লাহর রহমতে। এটা 1 মাস 21 দিন বীজ দেওয়া হয়েছে ভাই। এটা কোনো দর্শক চাইলে পারে আমি এটার বীজ দেওয়ার কার্ড দিতে পারবো, কিন্তু ভিডিও দিতে পারবো না, কারণ আমি তো নিয়ে আসছি এটা গৃহস্থবাড়ি থেকে কিনে নিয়ে আসছি, কারণ ওনারা তার ভিডিও করে আমার জন্য রেখে দেয় না, যে আমি তাদেরকে ভিডিও। হ্যাঁ, আমাকে ওরা কার্ড দিয়ে দিচ্ছে, আমি কার্ডটা দেখে দিতে পারবো আল্লাহর রহমতে। বাচ্চারা দেখেন ভাই, বাচ্চারা যেমন বডি, মাথা এবং কানগুলো অধিক দুধের একটা গাভ হবে। দর্শক যারা গরু চিনে তাদের তো আসলে বেশি বর্ণনা দেওয়া লাগে না, আর যারা চেনে না তাদেরকে মনে করেন যে বিস্তারিত জানাইতে হয়। কিন্তু গরুটার মাথা, মাজা, পেট, তার পাগুলা একদম একটা লাক্সারি ফুল বাচ্চা এটা। এটার উলান পালানটা দেখেন দর্শকদের ভাই, যে গরুটার উলানটা কত সুন্দর আসছে আল্লাহর রহমতে। দেখছেন উলান ঠিক আছে। নিপল চারটা দেখছেন? 4টা নিপলে 4 জায়গায়। আর একটা জিনিস দেখেন দর্শকদের, এই দেখেন ভাই, এটার জায়গাটা কি দেখছেন? অধিক দুধের একটা কিন্তু গাভী হবে কিন্তু। হ্যাঁ, হিউজ পরিমাণ জায়গা আছে আল্লাহর রহমতে। এইগুলো যদি নিয়ে যদি একটা দর্শক লালন পালন করে, এটা তো তার বীজ দেওয়ার তো কোনো অপশন নাই। আর যদি হিটে যদি না থাকে তাহলে পরে আবার হয়তো বা কিছুদিনের মধ্যে হিটে আসবে, কিন্তু বীজ দেওয়ার যদি না রাখে তাহলে পরে 18-20 দিনের মধ্যে আবার গরুটা হিটে আসে, কিন্তু এখনো তো হিটে আসে নাই। সে অর্থে আশা করা যাচ্ছে যে বীজটা ধরে রাখছে আল্লাহ পাকের ইচ্ছা। সেটা যদি আল্লাহ যদি ভাগ্য ভালো রাখে তাহলে অবশ্যই থাকবে, আর যদি না থাকে তাহলে তো করার কিছু নাই। আমি তো আর বলি নাই গাব আছে, এটা বীজ দেওয়া আছে। এটার দাম পড়বে ফিক্সড 1,35,000 টাকা ভাইয়া। 2 নম্বর বকনার দাম ফিক্সড 1,35,000। হ্যাঁ, 1,35,000 টাকা। আমাকে দেখে তো টাকা দেবে না, বাচ্চাটা দেখে টাকা দেবে দর্শক। এখনও দাঁত হয় না, একটা বিগ বডির গরু, 1 মাস 21 দিন বীজ দেওয়া। তো দর্শক চাইলে পারে আরও কম দামে যেখানে তার সেখান থেকে নিতে পারবে। তারপর দেখছেন এটা 3 নম্বর বকনা, এটা বেশ বড় সড় একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। রনি ভাই, 3 নম্বর এটা জাতমান বয়সটা? ভাই এটা হলো আপনার এসিআই বেজের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা ভাই। এটার কালারটা দেখেন, এটা কালো সাদা প্রিন্ট, এটা গর্জাস একটা কালার। এটাও কিন্তু এখনও দাঁত হয় নাই ভাই। এটা তো বীজ দেওয়া হচ্ছে আপনার 1 মাস 11 দিন মতো, বা আপনার কম এরকম বীজ দেওয়া আছে। এটারও কার্ডটা দিয়ে দিছে আমাকে, কার্ডটা আমি দেখাই না। হ্যাঁ, এটারও কার্ডটা দেখাইতে হবে, দিয়ে দিতে পারবো আমি, গরুর সাথে কার্ডটা দিয়ে দিতে পারবো। এটার কালারটা দেখান দর্শকদের খুব সুন্দর করে, মাথা থেকে মাজা পর্যন্ত দেখান। গরুটা একটা বিগ সাইজের গরু, অনেক বড় সড়ো একটা গাভী হবে, কিন্তু এখনও দাঁত হয় নাই। প্রথম বিয়ানের গরুগুলো হবে, তাহলে অনেক বড় গরু হবে না। এটার উলান পালানটা দেখাই আমি দর্শকদের। এটার উলান পালানটা দেখান দর্শকদের। এই দেখেন ভাই, এর উলানটা কি দেখছেন? এর উলানটা কি? এটা গর্জিয়াস উলান আসছে আল্লাহর রহমতে। নিপল চারটা ঠিক আছে দেখছেন? হ্যাঁ, 4টা নিপলে 4 জায়গায় আছে।
কি বড় উলান আছে, একটা প্রেগনেন্টের উলানের সমান উলান আল্লাহর রহমতে। তাহলে রনি ভাই 3 নম্বর এটা বীজ দেওয়া আছে 1 মাস 11 দিনের মতো। জি ভাই, এটা কার্ডটা দেখতে হবে, আমার স্মরণ নাই, অনেকগুলো গরু নিয়ে আসছে ওদের মাঝখানে ভুলে গেছি এটা, ঠিক আছে। তবে কার্ডটা ধরে রাখলে ভাগ্যটা ভালো। হ্যাঁ, 20টা ধরে রাখলে আল্লাহর রহমতে ভাগ্য অনেক ভালো, কারণ এটা 3 লক্ষ 3.5 লক্ষ টাকার একটা গাভী হবে আল্লাহর রহমতে ফিউচারে। এটা প্রথম বিয়ান, এখনো অদাঁত, বীজ দেওয়া হয়েছে আল্লাহর রহমতে, অনেক বিগ সাইজের একটা গরু হবে, বড় মাপের একটা গাভী হবে। অনেক বড় মাপের একটা গাভী হবে ভাই। এটা 3 নম্বর এই বকনার দামটা কেমন লাগছে? এটার 1,45,000 টাকা ফিক্সড ভাই। আর 3 নম্বর বকনার দাম ফিক্সড 1,45,000। 1,45,000 টাকা। টাকার দিকে তাকাইলে ভাই গরু কিনতে পারবেন না, কারণ এটা যে 5টা গরু লালন পালন করা লাগবে না, 1টা করে 2টা করে লালন পালন করেন তাতেই এনাফ। গরুর মতো জাত গরু লালন পালন করতে হবে। আমি তো দেখি অনেক মানুষ গরুতে নেয়, গাড়ি ভাড়া ফ্রি দেয়, আপনার ম্যাট ফ্রি দেয়। তো রনি ভাইয়ের কাছে কোনো গাড়ি ভাড়া ম্যাট ফ্রি নাই, ফিক্স রেটে গরু বিক্রি করে, জাতমান দেখে রনি ডেইরি ফার্ম বিক্রি করে, এটা মানতে হবে। তারপর দেখছেন এটা 4 নম্বর বকনা, মাশাআল্লাহ 4 নম্বরেও সুন্দর একটা বকনা দিচ্ছেন, অনেক বয়সের একটা বকনা। রনি ভাই 4 নম্বর এটা জাতমান বয়সটা? ভাই এটা হলো অরিজিনাল ফ্লেগবি এবং একটা হালকা হলস্টিয়ান ফ্রিজেনের মিক্সড আছে, কিন্তু এটা আপনার 85% হচ্ছে ফ্লেগবি, ঠিক আছে, 85% ফ্লেগবি এবং বাকি 15% আছে হচ্ছে আপনার এটা হলস্টিয়ান ফ্রিজেনের সিমটম আছে। তবে আল্লাহর রহমতে এটার পেটে যে বীজটা দেওয়া আছে এটা কিন্তু আপনার 1 মাস 25 দিনের মতো হয়েছে এটা বীজ দেওয়া। তবে এটাতে যদি আপনার বীজটা থেকে যায়, ওনারা বলছে আমার এবং কার্ডের উপরে আছে এটা ফ্লেগবি বীজ দেওয়া আছে, 100 ফ্লেগবির বীজ দেওয়া আছে। এটাও কিন্তু এখনো দাঁত হয় নাই ভাই, কারণ আমি গরু বেশি দেখাবো না, 4টা গরু দেখাবো, 4টা গরুতে মানসম্মত গরু দেখাবো, যেগুলো গরু নিয়ে একটা দর্শক লালন পালন করলে পারে ফিউচারে যেন লাভবান হয়। গরুটার মাথা মাজা এর ইয়াটা কি, মাজাটা চওড়া কত, গরুটা অনেক চওড়া মাজা, এর লাইফ ওয়েটই আছে হচ্ছে আপনার 4.5 মণ। উলান পালানটা দেখি। হ্যাঁ, উলান পালানটা দেখেন দর্শকদের যে আর কত সুন্দর উলান আসছে, দেখছেন? নেপিল চারটা দেখছেন? হ্যাঁ, 4টা নিপুল কত সুন্দর এবং উলানটা কত সুন্দর আসছে, খুব গর্জিয়াস একটা গরু এটা ভাই। তাহলে বীজ আছে 1 মাস 25 দিনের মতো। দামটা কেমন রাখছেন? এটার দামটা আমি দর্শকদের বলবো না, এটা দর্শক আমার থেকে আলোচনা সাপেক্ষে নিবে। এটা আমার স্ক্রিনে দিয়ে দেওয়া ইমো নাম্বার থেকে, পার্সোনাল নাম্বার থেকে তারা দরদাম করে নিতে পারবে, কারণ আমার 1 নম্বর আর 2 নম্বর বাচ্চাটা আমি দামটা হাইটে রাখছি, 1 নম্বরটা 4 নম্বরটা। 4 নম্বরের বত্তাটা আপনি নিতে চাইলে রনি ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারবেন। হ্যাঁ, আমার সাথে দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় কি ভাইয়া, যে আমরা যখন ভালো কিছু নিয়ে আসি দর্শকের কাছে, যখন এটা দামটা চাই তখন দর্শকেরা অনেক বাজে মন্তব্য করে, যার জন্য আমরা এটার দামটা আমি বলি না, যে দর্শক পছন্দ হলে পরে মোবাইল করলে পরে আমি তাদেরকে দামটা জানাই দেবো, ঠিক আছে। তাদের যদি ভালো লাগে তারা নিবে, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই, কারণ আমাকে দেখে তো কোনো দর্শক টাকা দিবে না, আমার এই জাতমানটা দেখে টাকা দিবে। দর্শকদের উদ্দেশ্যে বলি যে দর্শক ভাইরা অনেক সময় দেখে যে গাড়ি ভাড়া ফ্রি থাকে, গরুগুলা অনেক বড় বড় দেখায়, দামে কম থাকে, দর্শকগুলো নিয়ে যায়, ওইগুলো নিয়ে যে লালন পালন করে, আবার আমাদেরকে কাছে বলে যে রনি ভাই আবার আপনারা একটু বিক্রি করে দেন না ভাই, আমরা অমুকের থেকে নিয়েছিলাম, গরুগুলা ভালো হয় নাই। তো আপনারা এইগুলো করেন কেন? গাড়ি ভাড়া ফ্রি দেখে গরুগুলো অনেকগুলো দেখে দামে কম দেখে পাগলামোর কিছু নাই এখানে ভাইয়া। এখানে একটা ডেয়ারি ফার্ম করতে হলে পরে এটা দীর্ঘমেয়াদী ডেয়ারি ফার্ম, একটা জাত বাচ্চা নিয়ে লালন পালন করেন। এই যে আমি যে আজকে দর্শকদের মাঝে যে গরুগুলো দেখালাম, একটা ডেয়ারি ফার্ম যদি লালন পালন করে, প্রেগনেন্ট যদি না হয়, যদি সেটার গায়ে যে গোশটা আছে, যদি একটা কষায়ের কাছে যদি বিক্রি করে, আল্লাহর রহমতে টাকার মান নাই। তো আর যদি প্রেগনেন্ট বানাইতে পারে, যে বীজটা দেওয়া আছে, যদি ভাগ্য ভালো থাকে, তাহলে আল্লাহর রহমতে তার আর টেনশন নাই, ওই গরুর থেকে আশা করা যায় যে ভালো কিছুতে পাবে, ঠিক আছে। তা আমি চাই যে দর্শক যেখান থেকেই নিক একটু দেখে শুনে নিক। এই ব্যবসাটা এমন একটা সেক্টর যে যদি কিনতে যদি জাত নির্ণয় করতে না পারে, তাহলে লালন পালন করে জাত নির্ণয় করা সম্ভব না ভাই। এটাতে আপনার গরু যদি ভালো গাভী হয়, সেক্ষেত্রে সেখানে ভালো পার্সেন্টের বীজ দিলে একটা ভালো বাচ্চার আশা করা যায়। আর যদি গাভী ভালো না হয়, তাহলে পরে তো ভালো বীজ দিয়ে তো আর আশা করা যাবে না, ওই মার তো সিমটমটা বাচ্চার ভেতর তো আসবে। তা আমার কথা হলো যে আপনারা জাতমান দেখে গাভী ক্রয় করুন। এটা তো সার গরু না যে আপনার কালার দেখলেন আর আপনি মাংস লাগালেন, ওটাতে মাংস লাগা বিক্রি করে দিলেন, সেটা তো না। এটা তো হলো আপনার দুধের জন্য, যা কালার পছন্দ না, দুধের জন্য জাতমানটাই বেটার।